আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু এক্সপিরিয়েন্স ভিভোর পক্ষ থেকে আমি মোহাম্মদ বাইজিদ হোসেন। আমি আপনাদের জন্য নিয়ে আসছি ভিভোর নতুন একটা মডেল ভিভো Y19। ফোনটা এখনই আপনাদের মাঝে আমি আনবক্সিং করে দেখাবো। চলেন ভিউয়ার্স, দেখা যাক ফোনটার ভিতরে কী কী আছে। আনবক্সিংয়ের ফার্স্টেই থাকছে একটা স্টিকার, একটা সুন্দর ব্যাক পার্ট, একটা ওয়ারেন্টি কার্ড, ইউজার গাইড। এরপরে যেটা থাকছে ফোনটা সম্পর্কে একটু পরেই বলি। ফোনটিতে থাকছে একটা ট্রাভেল অ্যাডাপ্টার এবং একটি ডাটা কেবল। ফোনটি এই Y90। ফোনটি সম্পর্কে কোম্পানি শর্ট একটা মিনিং দিছে, সেটা হচ্ছে ইউএসবি। শর্ট মিনিং ইউএসবির ইউতে যেটা বোঝানো হয়েছে সেটা হচ্ছে ইউনিক ব্যাটারি। ফোনটিতে দেওয়া হয়েছে 5000 mAh লার্জ ব্যাটারি এবং 9V 2A 18W ডুয়েল ইঞ্জিন ফাস্ট চার্জিং এবং রিভার্স চার্জিং। চার্জিংটা হচ্ছে আপনার এই ফোনটির থেকে অন্য আরেকটি ফোনে আপনি চার্জ দিতে পারবেন। আর এরপরে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে মিনিংটা হচ্ছে এস স্পেশাল ডিজাইন। ফোনটিতে থাকছে 6.53 ইঞ্চি বিগ স্ক্রিন, যার রেজুলেশন 1080x2340 এবং ফোনটি বাজারে দুইটা কালার দেওয়া হয়েছে, একটা স্প্রিং হোয়াইট আর একটি এবং আরেকটি কালার ম্যাগনেটিক ব্ল্যাক। আর ফোনটিতে ব্যবহার করেছে 3D ব্যাক কাভার। আর এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে ক্যামেরা। বেটার ক্যামেরার ভিতরে আপনার ফ্রন্ট ক্যামেরা হিসাবে পাচ্ছেন 16 মেগাপিক্সেল এআই ক্যামেরা এবং ব্যাকে ট্রিপল ক্যামেরা, যার মেন ক্যামেরাটা হচ্ছে 16 মেগাপিক্সেল, সেকেন্ড ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেল। আপনার 8 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল এবং ডিপ সেন্সর। আর থার্ড যে ক্যামেরাটা আছে সেটা হচ্ছে 2 মেগাপিক্সেল বোকে মুড। ভিউয়ার্স, এবার ফোনটা আপনাদের অন করে দেখাই যে ফোনটার ক্যামেরাটা কেমন। ফোনটির ফ্রন্ট ক্যামেরা এটা 16 মেগাপিক্সেল। এই প্রাইজে আদার্স অন্য অন্য কোম্পানির যে 16 মেগাপিক্সেল ক্যামেরা আছে তার থেকে এটার ক্যামেরাটা অনেক সুন্দর। দাঁড়া হয়েছিল। ভিউয়ার্স, ফোনটিতে ব্যবহার করেছে 6GB র্যাম, 128GB রোম। এই প্রাইজে ভিভো একমাত্র আপনার 6GB র্যাম এবং 128GB রোম দিয়েছে। আদার্স অন্য কোনো কোম্পানি এই প্রাইজে আপনার 6GB র্যাম এবং 28GB ফোন মেমোরি দিতে পারেনি। আর পাবজি লাভারদের জন্য সুখবর হচ্ছে অনেক সময় দেখা গেছে বাসায় বোন অথবা অন্য কেউ গেম খেলতে, সেক্ষেত্রে দেখা গেছে ফ্রেন্ডের সাথে কমিউনিকেশন করতে পারে না। সেক্ষেত্রে ভিভো আপনাদের পাবজি খেলার জন্য, সবাইকে খেলার জন্য ভয়েস চেঞ্জ একটা অপশন দিয়েছে, যে ভয়েস চেঞ্জ করেও খেলতে পারবেন। আর ফোনটার প্রাইস হিসাবে ভিভো এই প্রাইজে মানে 20,990 টাকা প্রাইস করছে। এই প্রাইজে এই রকমের কনফিগারেশন আদার্স অন্য কোনো কোম্পানি দেয়নি। ফোনটি বাংলাদেশে ডিসেম্বরের 1 তারিখে লঞ্চ হবে।
আপনাদের সকলের মন যে এই প্রাইজে আদার্স অন্য কোনো কোম্পানি আজ পর্যন্ত এত সুন্দর কনফিগারেশন দিতে পারিনি। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো ভিভোর আউটলেট থেকে সংগ্রহ করতে পারেন, অথবা যদি মনে করেন যে আমার কাছে সংগ্রহ করবেন, সেই ক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফোন নাম্বারটা কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আগামী দিন নতুন ভিভোর আরেকটি মডেল নিয়ে দেখা হবে। খোদা হাফেজ।